রতন ভাই এটা কথা বলে? এটা কথা বলে একটা রেনবো লরি। এটা হচ্ছে মেল ইয়েলো কালার, আর ফিমেলটা আবার খাঁচায় রাখে, দুইটাই ফুল টাইম। এটা মিঠু মিঠু বলে নন স্টপ কথা বলতে থাকে। এটা নন স্টপ কথা বলে? অনেক কথা বলে, সিজ দিলে এই যে মিঠু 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 অনেক কথা বলে। তো এখন স্টপ আছে, মিঠু মিঠু বলতে থাকে, খুব ভালো টেম। যে কেউ হাত দিলে হাতে যায় এবং যে কাঁধে বসে থাকে, খুব একটা ভালো একটা টেম পাখি। এগুলো আমরা প্রতি পিস 21,000 টাকা পিস চাচ্ছি দাম। 21,000 টাকা পিস চাচ্ছেন না? হ্যাঁ। আপনার ফোন নাম্বারটা বলে এটা দিন। মেল আর ওটা হচ্ছে ফিমেল। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার 0183979061, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দায়।